হ্যালো বন্ধুরা, প্যারিসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। পড়ছে ফোটা ফোটা বৃষ্টি, বেরিয়ে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই এই মুহূর্তে যাচ্ছি আইফেল টাওয়ারের কাছে। দেখো তোমরা, বৃষ্টি পড়ছে, একটা রাস্তা ধরে নিয়েছি, ম্যাপে অলরেডি ক্লিক করে দিয়েছি। এবার এখন শুধু হেঁটে যাওয়ার পালা। মোটামুটি 20 মিনিট মতো হাঁটা আইফেল টাওয়ার, বেশ ভালোই লাগছে। ফোটা ফোটা বৃষ্টি, বুঝতেই পারছো, মানে একদম সেরা ফিলিং। তাই ভাবলাম তোমাদের সাথে এই জার্নিটা একটু শেয়ার করি, তোমরাও একটু এনজয় করো এই বৃষ্টির স্নাত প্যারিসকে। তবে এই যে বৃষ্টিটা হচ্ছে, এটা ঠিক আমাদের ইলশে গুড়ির মতো। মানে এই বৃষ্টিটাকে কিন্তু ছাতা খোলা যায় না, ছাতা খুললে লজ্জার ব্যাপার হবে। মানে বৃষ্টিকে অপমান করা হয়। এই যে একটা মেট্রো স্টেশন, এটা এই যে দেখো, এটা এই মেট্রো স্টেশনের ধার দিয়ে এখন হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি আইফেল টাওয়ারের দিকে। বৃষ্টিতে আইফেল টাওয়ারের যে অপরূপ সৌন্দর্য, সেটা দেখে চোখ দুটোকে জোড়াবো। তো বন্ধুরা, হাঁটছিলাম ভালোই, চোখে পড়লো একটা জিনিস, তোমাদেরকে দেখাই। দেখো, এটা ফেডারেশন ফ্র্যাঞ্চাইজি দে ফুটবল ফ্রান্স। এখানে এত লোক জড়ো হয়ে আছে, হতে পারে কোনো প্লেয়ার ভেতরে আছে, জানি। অনেক নিউজ মিডিয়া রয়েছে দেখছি, আমি তাই একটু দাঁড়ালাম, যদি কাউকে দেখতে পাই। এই দেখো, কিছুক্ষণ দাঁড়ালাম ক্লাবটার সামনে, কিন্তু অনেক সাংবাদিকরা রয়েছে, হয়তো ভেতরে কোনো প্লেয়ার রয়েছে তাদের বাইক নেবার জন্য। কিন্তু এই বৃষ্টিস্নাত অবস্থায় আইফেল টাওয়ারের ভিউর কাছে এর থেকে বেশি ইম্পর্টেন্ট কেউ হতে পারে না। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে নেওয়ার পরে এবার আমি চললাম। দেখো, পুলিশেরা বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে। আজকে ফুল ব্লগ হচ্ছে ফোনে, কোনো মাইক ফাইক নয়, সিম্পল ভয়েস। দেখো বন্ধুরা, এখানকার অ্যাপার্টমেন্টগুলো কত সুন্দর, দেখো, দেখেছো? আর এরকম রাস্তা ধার দিয়ে একদম গাড়িগুলোকে পার্কিং করা রয়েছে, সেটা লাগছে না? খুবই ভালো লাগছে তো আমার। এবং এখন বিডি দে গ্র্যানেলি এই রোড ধরে সোজা এগিয়ে যাচ্ছি হেঁটে, যেটা আমাদেরকে পৌঁছে দেবে প্রায় আইফেল টাওয়ারের একদম কাছাকাছি একটা জায়গা আছে, ঠিক সেন নদীর উল্টো দিকে। মানে আইফেল টাওয়ার যদি সেন নদীর একটা দিকে হয়, ঠিক অপোজিট দিকে যেটা, সেখানেই এখন যাচ্ছি। দেখে চলো, তোমরা তো দেখতেই পাচ্ছ ফুটেজ সামনে, একদম বৃষ্টি ভেজা রাস্তা। বিডি দে গ্রেনেলি, জানি না উচ্চারণটা ঠিক করছে কি না, ফরাসি উচ্চারণ কি হবে ভাই আমি জানি না। ইংলিশে যেটা দেখলাম, বিডি দে গ্রেনেলি, এই হচ্ছে রাস্তার নাম। এই রাস্তায় পৌঁছে দেবে সরাসরি আইফেল টাওয়ার। আর এই যে মেট্রো যাচ্ছে, এটাই মনে হয় যাবে বীরহাকিম। এই মেট্রো লাইনটা বীরহাকিম মেট্রো স্টেশন, ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর না দেখে থাকলে দেখে নাও না, দেখে নাও, তবে তো হবে, বুঝবে প্যারিস সম্পর্কে সব জানো। যেতে যেতে চোখে পড়লো একটা পেস্ট্রির দোকান। এবার একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো, এটা কিন্তু একদম ফ্রেঞ্চ স্পেশাল। এই যে কেকটা দেখতে পাচ্ছ, গোলমুখী কেক, দেখো, এই কেকটাকে বলে গ্যারেট, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রেঞ্চদের একদম স্পেশাল। এবার এটা কি হয় এই কেকটাতে, এই কেকের মধ্যে লোকানো থাকে ছোট্ট একটা কোনো পুতুল বা খেলনা, ছোট্ট একদম। এবার যখন ওই কেকটাকে কাটা হবে, সেটা যে পাবে সেটা হবে সে কুইন অর কিং। এবং এই কেকের সাথে একটা ক্রাউন দেওয়া হয়, ক্রাউনটা তখন পরে সবাই এনজয় করে। এবং এটা কিন্তু ফ্রেঞ্চ স্পেশাল, ঠিক আছে? এটা পুরো ফরাসি স্পেশাল। এবং এটা হয়ে থাকে তোমার ক্রিসমাস হয়ে গেল, আমাদের নিউ ইয়ার হলো, নিউ ইয়ার থেকে 1-2 সপ্তাহ এটা চলে। সমস্ত পেস্ট্রির দোকানে এই গ্যারেট কেক তখন পাওয়া যায়। এবং কেকটার যে বিশেষত্ব, সেটা হলো এটা হচ্ছে আমন্ড পেস্ট দিয়ে বানানো, অসাধারণ খেতে। কালকেই এটা টেস্ট করেছি, কিন্তু আমার ভাগ্য ফুটো পাইনি। সেটা কোনো যদিও দুঃখ নেই তার, যে
রাজা রানী হওয়াটা বড় কথা নয়, কিন্তু কেকটার ভাই যা টেস্ট, অসাধারণ, জাস্ট অসাধারণ। তাই তোমরা যদি এই নিউ ইয়ার এই সময় আসো প্যারিসে, অবশ্যই কিন্তু গ্যারেটটা টেস্ট করো, গ্যারেটটা একদম সেরা সেরা। সো মোটামুটি হেঁটে হেঁটে চলেই এসেছি, আর একটু বাকি, আর 2-3 মিনিটের মধ্যেই পৌঁছে যাব সেন নদীর তীরে। একদম এটা অরিজিনালি সেন নদী। আগের দিন একটু মিস্টেক হয়ে গেছিলো, বিশ্বজিৎ দাকে অনেক ধন্যবাদ আর একটা ভাইকে, যে তারা এটা ঠিকটা ধরিয়ে দিয়েছে যে ওটা নদী ছিল না, ওটা একটা খাল ছিল। তবে সত্যি বলতে কি, খালগুলো এখানে এতই পরিষ্কার আর এত ভালোভাবে মেনটেন করা, দেখে কিন্তু বোঝাই মুশকিল ছিল আমার পক্ষে অন্তত, যেহেতু আমি নতুন এসেছি, আমি জানি না যে এটা সেন নদী নাকি ওই খালটা। যাই হোক, তবে তোমাদেরকে আজকে কিন্তু বৃষ্টি স্নাত সেন নদী দেখো, এই ভিউটা দেখো, দেখেছো? মোটামুটি আইফেল টাওয়ারের কাছাকাছি চলেই এসেছি, আর একটু পরেই পৌঁছে যাব কিন্তু সোজা আইফেল টাওয়ার। তুরু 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 তুরু। দেখো এগুলো যে সাইকেল, এগুলো ভাড়া নেওয়া যায়। এই সাইকেলগুলো অ্যাপ আছে, ওই অ্যাপ থেকে বুক করা। তো আমাদের ওখানেও আছে, তোমরা জানো এখন সল্টলেক নিউ টাউনের দিকে গেলে এরকম সাইকেল প্রচুর আছে। সেম সিস্টেম, অ্যাপ ডাউনলোড করতে হবে, পেমেন্ট করতে হবে, পেমেন্ট করলেই অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপরে তোমরা যতটা পেমেন্ট করবে সেই বুঝে তুমি চালাতে পারবে। আবার পেমেন্ট শেষ হয়ে গেলেই বন্ধ হয়ে যাবে, লক হয়ে যাবে, এই ব্যাপার। এবং রাস্তায় রাস্তায় বিভিন্ন স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে রেখে দিতে হবে। সব ক্যাফেগুলোর লাইট জ্বলে গেছে, খুব সুন্দর লাগছে, যেহেতু মেঘলা আকাশ, মেঘলা আকাশে ইয়েলো আলোটা খুব ভালো লাগে। এসেই গেছি বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছি আমি বীর হাকিম ব্রিজ, চলে এসেছি। দেখো মেট্রো যাচ্ছে বীর হাকিম ব্রিজের ওপর দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। এই ব্লগটা কিন্তু অন্য লেভেলের হচ্ছে, ভালো ক্যামেরা নেই হয়তো, কিন্তু এই ফোনেতে এই ভাই এই ব্লগটা কিন্তু সেরা হচ্ছে। তোমরাই বলো, তোমরা তো দেখছো, তোমরাই বলবে। এবার দেখো ভিউ, দেখতে পাচ্ছ আইফেল টাওয়ারের ভিউ। এবারে বৃষ্টিতে আশপাশটা দেখাই, বীর হাকিম ব্রিজ, মেট্রো, বাস, আমি। বন্ধুরা উপস্থিত আইফেল টাওয়ারের কাছে। দেখো সেন রিভার, এটা এই হচ্ছে সেই সেন নদী, আর এই হচ্ছে আমাদের আইফেল টাওয়ার। সরাসরি বীর হাকিম ব্রিজ থেকে, বৃষ্টির দিনে মেঘলা আকাশ আর আইফেল টাওয়ার, বাহ বাহ। এই দৃশ্য মানে অপরূপ, চোখ জোড়ানোর মতো। দেখো তোমরাও অনুভব করো। এই হচ্ছে বীর হাকিম ব্রিজ, আগেও দেখিয়েছি ভিডিওতে। তবে মেঘলা দিনে একটা এর অন্যরকম মহিমা, অসাধারণ লাগছে, আর ওয়েদারটা এতই ভালো লাগছে। আইফেল টাওয়ারের দিকে করি, দেখো কঠিন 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 বললেও কম বলা হয় এই ভিউ। তো বৃষ্টির দিনে আইফেল টাওয়ারের এই ভিউতে
তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করো অবশ্যই। তোমাদের কেমন লাগলো এই ভিউটা? সেন নদীতে দেখো সো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের বলো? আমার তো সেরা লাগছে ভাই, এরকম বৃষ্টির দিনে আইফেল টাওয়ারের ভিউ। ওফ ওফ, দেখো আবার দেখাই তোমাদেরকে, একটা ট্রেলার আসছে সেন নদীতে। এই হচ্ছে আমাদের আইফেল টাওয়ার। উফ, সেরা বললেও কম বলা হবে, মানে একদম এত সুন্দর লাগছে। আর অনেকেই কিন্তু ঘুরছে, অনেকেই ঘুরতে এসেছে, মানে বৃষ্টি বলে কিন্তু আসেনি এরকম না, অনেকেই কিন্তু এই বৃষ্টিতে আইফেল টাওয়ারের সৌন্দর্য দেখতে এসছে। এটাই খুব ভালো লাগছে। এবার বীর হাকিম ব্রিজ থেকে হেঁটে এই যে রাস্তাটা চলে গেছে দেখো, সোজা চলে গেছে ওই ব্রিজটার কাছে। এবার ওই ব্রিজটার কাছে হেঁটে হেঁটে চলে যাব, ওখান থেকে আইফেল টাওয়ারের ভিউটা এনজয় করব। কঠিন লাগছে বন্ধুরা, কঠিন, মানে সেরা বললেও কম বলা হয়। চরম লাগে, একটা চরম এক্সপিরিয়েন্স। এবার একদিন এরকম বৃষ্টির দিনে অবশ্যই ক্যামেরা নিয়ে আসবো, যাতে করে কিছু ছবি তুলতে পারি ভালো। তবে আজকে যেটা পাচ্ছি সেটা মানে অসাধারণ, অসাধারণ। খুবই ভালো লাগছে বন্ধুরা। ভিউটা দেখো সামনে তোমাদের, আইফেল টাওয়ার, লাইট জ্বলে গেছে দেখো, অলরেডি এনলাইটেন আইফেল টাওয়ার। মেঘলা দিন, আর কি চাই। অসাধারণ ভিউ একটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো। এই সোনালি আলোয় আইফেল টাওয়ারকে যা লাগছে, মানে কি বলবো, সেরা বললেও কম বলা হয়। চলো আরেকটু রাস্তাটা পার করে এগিয়ে যাব, সেন নদীর ধারে একটু দাঁড়িয়ে আইফেল টাওয়ারের আরেকটু ভিউ নিয়ে এনজয় করে তারপরে বাড়ি যাব। ও কি লাগছে, সেরা সেরা সেরা, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে, এত সুন্দর লাগছে। সো আজকে কিন্তু একদম পুরো পয়সা উসুল হাঁটা হলো, একদম সেরা। দেখো আইফেল টাওয়ারকে দেখছো, পুরো জলজল করছে, কোনো ভিড় নেই, ফাঁকা রাস্তা, হেঁটে যাচ্ছি নিজের মতো, একদম প্রাণ ভোলানো হাঁটা, অসাধারণ লাগছে। এই ভিউ আর এই এক্সপিরিয়েন্স বন্ধুরা মানে সেরা সেরা। দেখো মায়াবী আইফেল টাওয়ার, দেখো ভাই তোমরা দেখেছো মায়াবী আইফেল টাওয়ার। আর দেখো যেহেতু আলো জ্বলে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই আজকে খুব তাড়াতাড়ি কিন্তু আলো জ্বালিয়ে দিয়েছে। এখন 5:30 মতো বাজে। সেন নদীর ওপর ব্রিজটাতে দেখো কি দারুণ লাগছে, দেখেছো? আর এদিকে আমি বীর হাকিম ব্রিজটাকে কি দারুণ লাগছে তোমাদের দেখাই, দাঁড়াও দেখো, ওই দূরে হচ্ছে বীর হাকিম ব্রিজ। অসাধারণ লাগছে না বন্ধুরা? আমার তো পুরো সেরা লাগছে, সেরা। তোমরা জানো তোমাদের কেমন লাগছে। এই ব্রিজটার কাছে হেঁটে গিয়ে কয়েকটা ছবি তুলবো, ছবি তুলে আজকের মতো শেষ করব আজকের হাঁটা। অনেকটাই হাঁটা হলো, এক্সপ্লোর করে খুব ভালো লাগলো। একদম পাস্তুর থেকে হেঁটে চলে এলাম আইফেল টাওয়ার। ওহ আইফেল টাওয়ার, ওহ আইফেল টাওয়ার, ওহ আইফেল টাওয়ার, এটাই শুধু বলতে ইচ্ছা করছে। আর বারবার যেন মনে খালি ছবি তুলি, ভিডিও করি। আইফেল টাওয়ারে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, ফাটাফাটি ফাটাফাটি। এই বৃষ্টিতেও ক্রুজ জার্নি করছে দেখো।
সেন নদীতে এরকম ক্রুজ চাপার মজাই কিন্তু আলাদা। রিভার ক্রুজে করে এরকম ঠিক সন্ধ্যার সময় বেরিয়ে পড়া অসাধারণ অসাধারণ। আর এই নত্রদাম থেকে শুরু করে কয়েকটা ভালো ভালো ট্যুরিস্ট স্পট এই ক্রুজগুলো দিয়ে কানেক্টেড থাকে, সুতরাং মানে দারুণ ব্যাপার সেটা। অবশ্য আমিও একদিন ট্রাই করবো অবশ্যই, খুব ভালো লাগছে। আজকে একটু ভিড় যদিও কম, কারণ বৃষ্টির জন্য হয়তো একটু ভিড় কম আছে আজকে। উফ, এখানটা পুরো মায়াবী লাগছে, মায়াবী, মানে অসাধারণ বললেও কম বলা হবে। উফ, কি লাগছে মাইরি সত্যি। অবশেষে চলে এলাম ব্রিজের কাছে। এবার শেষ করব আজকের ভিডিও। লাস্টবারের মতো দেখে নাও আইফেল টাওয়ারটাকে, এবং আজকের জন্য অন্যদিন অবশ্যই আবার দেখাবো তোমাদের। চলো আজকে আর দেরি করবো না, আজকের মতো শেষ করে দিই, এবার বাড়ি যেতে হবে। এই হচ্ছে ব্রিজটা, দেখো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো দেখে বলো, জানাও। তো বৃষ্টির দিনের প্যারিসে ঘোরাঘুরি, আইফেল টাওয়ার দেখা কেমন লাগলো তোমাদের জানাও অবশ্যই। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ঠিক না? বৃষ্টিতে তো খুবই ভালো লাগার কথা, আমার তো খুব ভালো লাগলো, দারুণ লাগলো। এবার বাড়ি যাওয়ার পালা। তাহলে চলো বন্ধুরা, এখানেই টাটা। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে প্যারিসের একটা নতুন ব্লগ। টাটা।